আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ৩৫,০০০ টাকা বাজেটে একটি গেমিং পিসি বিল্ড করব। যারা মিড লেভেলের গেমার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওতে যে সকল কম্পোনেন্ট ইউজ করব সবগুলোই আপনারা চাইলে অনলাইন যে কোনো ধরনের শপ থেকে কিনতে পারেন অথবা অফলাইনেও কিনতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমরা কথা বলবো প্রসেসর নিয়ে। এখানে আমরা ইউজ করেছি AMD Ryzen 5 5600G। বাংলাদেশের মার্কেটে এই প্রসেসরটি জাতীয় প্রসেসর হিসেবেও পরিচিত। এখানে থাকছে 6 কোর 12 থ্রেড, স্পিড রয়েছে 3.9 GHz আপ টু 4.4 GHz, মেমোরি স্পিড 3200 MHz, ক্যাশ মেমোরি থাকছে L2 3MB, L3 16MB। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি ASUS TUF B450 Plus Gaming AMD ATX মাদারবোর্ড। ASUS TUF সিরিজের মাদারবোর্ড হওয়ায় নিঃসন্দেহে এই মাদারবোর্ডটি অনেক ভালো একটি মাদারবোর্ড। এটি একটি Gen 4 সাপোর্টেড মাদারবোর্ড এবং এখানে ম্যাক্সিমাম 64GB র্যাম ইউজ করা যাবে। র্যাম হিসেবে আমরা ইউজ করছি PNY Accelerate DDR4 3200 MHz এর গেমিং র্যাম। বর্তমানে এই র্যামটির প্রাইস অনেক বেশি কমে যাওয়ায় র্যামটি প্রায় অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে। এছাড়া আপনারা চাইলে একটু বাজেট বাড়িয়ে Corsair Vengeance 8GB র্যামটিকে আপনারা ইউজ করতে পারেন, যে র্যামটিও অনেক বেশি ভালো। SSD হিসেবে আমরা ইউজ করছি HP EX900 M.2 250GB PCI NVMe ইন্টারনাল SSD। মিড বাজেটে যারা গেমার রয়েছেন তাদের মধ্যে প্রায় ম্যাক্সিমাম মানুষ এই SSD কে ইউজ করছে এবং এই SSDটির পারফরমেন্স অনেক বেশি ভালো, যেই কারণে প্রচুর মিড লেভেলের গেমাররা এই SSDটিকে সিলেক্ট করছেন। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে ইউজ করেছি Antec Atom 350 ওয়াট পাওয়ার সাপ্লাই। এখানে আমরা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। যেহেতু আমরা কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করছি না, সেজন্য আমাদের বেশি ওয়াটের কোনো পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন নেই। আমি এখানে বাজেটের কথা বিবেচনা করে এরকম একটা পাওয়ার সাপ্লাই চুজ করেছি। আপনারা চাইলে বাজেট বাড়িয়ে এর থেকে বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন। এই পিসিটির মূল আকর্ষণ হচ্ছে এটির কেসিং হিসেবে আমরা ইউজ করেছি Valuetop VT V3 মিড টাওয়ার ATX গেমিং কেসিং। এই কেসিংটি বর্তমানে অনেক জনপ্রিয় একটি কেসিং, কারণ এই বাজেট রেঞ্জের মধ্যে এরকম একটা কেসিং অন্য কোনো ব্র্যান্ড অফার করছে না। এই কেসিংটি পুরোটাই ট্রান্সপারেন্ট একটি কেসিংটির বাজেট মিড রেঞ্জের হওয়ায় এই কেসিংটিকে বর্তমানে অনেকে ইউজ করছে। কেসিংটির ভিতরে কোনো ইন্টারনাল ফ্যান থাকছে না, সেই কারণে আমাদেরকে আলাদাভাবে ফ্যান ইউজ করতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভালো মানের কিছু কুলিং ফ্যান ইউজ করতে পারেন, যেগুলোর কারণে আপনার ভিতরের কম্পোনেন্টগুলো অনেক বেশি ঠান্ডা থাকবে। তো সবগুলো মিলিয়ে এই পিসিটির বাজেট প্রায় 35,000 টাকার মতো। এর থেকে কম বেশি হতে পারে। আপনারা যদি লোকাল শপ থেকে কিনেন তাহলে অনেক সময় প্রাইস আপ ডাউন হয়, এবং যদি আপনারা অনলাইনে কিনেন অনেক সময় আপনার প্রাইস আপ ডাউন দেখতে পারবেন। সো এই ছিল 35,000 টাকা বাজেট রেঞ্জের মধ্যে একটি গেমিং পিসি। আপনারা এই পিসি দিয়ে মোটামুটি লেভেলের ভিডিও এডিটিং, গেমিং কিংবা আরো অন্যান্য কাজ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।